টানা বৃষ্টি ও উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলে আবারও বন্যার কবলে পড়েছে সিলেটের লক্ষ লক্ষ মানুষ। নগরের প্রায় ৫০টি এলাকার বাসা, বাড়ি ও সড়ক বন্যার পানিতে তলিয়ে গেছে। এতে চরম ভোগান্তিতে পড়েছেন এইসব এলাকার মানুষ। আশ্রয় কেন্দ্রগুলোতেও এত মানুষ ঠাঁই হচ্ছে না, এমনকি বেশ কিছু স্থানে বিদ্যুৎ সরবরাহ বন্ধ করে দেওয়া হয়েছে। সিলেট এবং সুনামগঞ্জের এত ভয়াবহ পরিস্থিতিতে অবশেষে প্রধানমন্ত্রী শেখ হাসিনা মুখ খুলেছেন। দর্শক, প্রধানমন্ত্রী শেখ হাসিনা কি জানিয়েছেন, বন্যার্তদের নিয়ে তিনি কি উদ্যোগ নিয়েছেন, তার সরকার কি ব্যবস্থা নিচ্ছেন, তার বিস্তারিত আমরা আপনাদের সামনে তুলে ধরছি। গুরুত্বপূর্ণ এই রিপোর্টটি দেখতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। দর্শক, প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলছেন, বন্যা প্রকৃতির খেলা, সেটা নিয়ে আমাদের বাঁচতে হবে। চিরাচরিতভাবে 10 বছর পর পর একটা বড় বন্যা বাংলাদেশে আসে। সবাইকে অনেক আগে থেকেই সতর্ক করেছিলাম, সরকারের সবাইকে বলেছিলাম এবারে বন্যা বিরাট আকারে আসবে, আগে থেকেই আমাদের প্রস্তুত থাকতে হবে। রোববার সকালে প্রধানমন্ত্রীর কার্যালয়ের শাপলা হলে সাব চ্যাম্পিয়ন 2021 বাংলাদেশ অনূর্ধ্ব-19 নারী জাতীয় ফুটবল দলকে সংবর্ধনা ও আর্থিক সম্মাননা প্রদান অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। দেশের বন্যা পরিস্থিতির প্রসঙ্গ তুলে প্রধানমন্ত্রী বলেন, এবারের বন্যাটা একটু বেশি ব্যাপক হারে এসেছে। সারাদিন প্রতিনিয়ত আমি খবর রাখছি, ত্রাণ ও উদ্ধার কাজ চলছে জানিয়ে প্রধানমন্ত্রী বলেন, প্রশাসন থেকে শুরু করে সেনাবাহিনী, বিমান বাহিনী, নৌবাহিনী সহ অন্যান্য সকল প্রতিষ্ঠান বন্যার্তদের উদ্ধার ও ত্রাণ কার্যক্রম পরিচালনা করছে। সেই সঙ্গে আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগের নেতাকর্মীরা নিজ নিজ এলাকায় সহযোগিতা করছেন। বন্যা কবলিত মানুষের সহযোগিতার জন্য খাবার, স্যালাইনের ব্যবস্থা, খাবার, পানি সহ সব ধরনের অন্যান্য ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে বলেও জানান প্রধানমন্ত্রী। বন্যার পানি নেমে যাওয়ার পরবর্তী সংকটের প্রস্তুতিও নেওয়া হচ্ছে বলে জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তিনি বলেন, পানি নেমে গেলে যে অসুবিধাটা আসতে পারে তার জন্য আমরা প্রস্তুতি নিয়েছি। আজ থেকে সুনামগঞ্জে পানি নামতেও শুরু করেছে। প্রধানমন্ত্রী বলেন, এই পানি যখন নামবে তখন মধ্যাঞ্চলে প্লাবিত হবে, আবার শ্রাবণ থেকে ভাদ্র পর্যন্ত দক্ষিণাঞ্চল প্লাবিত হবে। কাজেই বাংলাদেশে যদি আমরা প্রাকৃতিক পরিবেশটা দীর্ঘদিন থেকে দেখি, তাহলে এটাই হচ্ছে নিয়ম, এটাই হবে। যখন বন্যা আসে পানি তখন এভাবেই প্লাবিত হয়। মানুষের যাতে কষ্ট না হয় তার জন্য যথাযথ ব্যবস্থা নেওয়া হচ্ছে জানিয়ে প্রধানমন্ত্রী বলেন, আমরা বন্যা মোকাবেলা করব, খেলাধুলাও চলবে।